আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা ইন্টেরিয়র লাইটিং দেখাবো। এই যে এটা হচ্ছে যে অ্যাম্বিয়েন্ট লাইট, ডাইনামিক অ্যাম্বিয়েন্ট লাইট। ঘন ঘন চেঞ্জ করিস না, অটোটা দিয়ে রাখ। অটো ডাইনামিক প্রিমিয়াম কোয়ালিটি অ্যাম্বিয়েন্ট লাইট। এই প্যাকেজের সাথে হচ্ছে যে ড্যাশবোর্ড, তারপরে হচ্ছে যে 4টা ডোর, লেগরুম লাইট, 4টা লেগরুম লাইট, 4টা ডোর, ড্যাশবোর্ড, এগুলো সবগুলোই থাকবে। যে লাক্সারি এগুলো কিন্তু স্টকে দিয়ে রাখা কোম্পানি। যেসব গাড়িতে আপনার আসে না ওইসব গাড়িতে কিন্তু এটাতে 210টা মোড আছে। 210টা মোড আছে, আপনার যে কোনো মোড দিয়ে কিন্তু এটা রাখতে পারবেন, কিংবা যে কোনো সিঙ্গেল কালার দিয়ে আপনার এটা রান করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাপস কন্ট্রোলার দিয়ে মোবাইলের অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন।